গাইস, ওয়েলকাম টু মাই ফার্স্ট নিউ ব্লগ। অনেকদিন ধরে ইউটিউবে কাজ করব ভাবছি, কিন্তু সাহস হচ্ছে না। তাই আজ চলে এলাম ইউটিউবে একটা নতুন ব্লগের কন্টেন্ট নিয়ে। বাট কী বিষয় করব তা কিছু খুঁজে পাচ্ছি না। তোমরা সবাই সাপোর্ট করো, তোমরা সবাই ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। গাইস, কাল থেকে নতুন ভিডিও আসছে, দেখতে ভুলবে না কিন্তু। থ্যাংক ইউ গাইস, বাই।